হ্যালো বন্ধুরা, কাল যে মন্দিরের ভিডিওটা আপনাদের কাছে পোস্ট করেছিলাম, মন্দিরটা ফিনিশ করেছিলাম নি। আজ মন্দিরটা আমি ফিনিশ করছি। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ভালো লাগে, মন্দির ফিনিশ, আজকে এই মন্দির ফিনিশ করলাম। বন্ধুরা, কালকে যে মন্দিরটা দেখেছিলাম এটা আমি ফিনিশ করলাম। এটি আজকে এই বিট বাট মেরে এই টোটাল ফিনিশ করলাম। এতে ঘন্টি ফন্টি এখনো লাগানো হবে, এগুলো ঘন্টি লাগানো হয় না, অর্থাৎ এইগুলো ডায়মন্ড লেগেই ফিনিশ হয়েছে। ভালো লাগলে আপনাদেরকে কমেন্ট এবং শেয়ার করবেন। সব বিট বাট লাগিয়ে ফিনিশ করলাম। এগুলো পলিশ হবে, পলিশ বাকি আছে, এইসব ভেতরগুলো পলিশ লাগবে। পলিশের এখানে কাঁচ লাগবে, আমাদের ইচিং করে মন্দিরের কাঁচ আছে, এগুলো কাঁচ লাগবে। বিট বাট টোটাল মারা হয়ে গেছে, পলিশ মিস্ত্রি পলিশ করে ফিনিশ করলে পরে এইগুলি আপনাদের কাছে আবার পোস্ট করবো।